So, finally landed in Maldives. Seeing this level of blue in person is just unreal. I'm actually officially amazed. This is the room. রুমটা মোটামুটি ভালো, but to be honest, I just was dead excited for the view. শান্ত সমুদ্র, ছুটে চলছে এক জাহাজ। এটার কিন্তু অবশ্য একটা ডেস্টিনেশন আছে, বাট যেটা নেই সেটা হচ্ছে তাড়াহুড়ো। অ্যাকচুয়ালি এটার কোনো তাড়া নেই, ইটস জাস্ট ফ্লোটিং অন ইটস ওন পেস। আমাদের লাইফটাও সেম এমনই। আমাদের লাইফটা অ্যাকচুয়ালি এমনই হওয়া উচিত। নো রাশ, নো আননেসেসারি খেয়ালস। আর এই যে পাখিগুলো উড়ে যাচ্ছে, দে অ্যাকচুয়ালি ডোন্ট হোল্ড ব্যাক পাস্ট অর ফিউচার। অ্যাকচুয়ালি এ দুটোর কোনোটা নিয়ে তাদের কোনো টেনশন নেই। They just live in the present moment. Actually আমরা এই লাইফটাকে অনেক বেশি কমপ্লিকেটেড বানিয়ে ফেলি সামটাইমস। জাস্ট এরকম একটা পজ নেওয়া দরকার। চারপাশের এই নেচার, এই সাইলেন্স, ইটস অ্যাকচুয়ালি আর রিমাইন্ডার দ্যাট লাইফে অ্যাকচুয়ালি পিস is the ultimate luxury. So stop chasing everything. Just breathe and let things flow.